হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার নিয়ে আসলাম নতুন একটি গল্প। তো বন্ধুরা, গল্পে ফেরা যাক। গল্পের নাম বৃষ্টির মতো হৃদয়। এক গ্রামের গরিব ছেলে, তার ভাই বোন, হারানো পরিবার আর এক পরীর সঙ্গে অসম্ভব প্রেমের গল্প। বৃষ্টি এখানে শুধু প্রকৃতি না, বৃষ্টি হলো ভালোবাসার সাক্ষী। অধ্যায় 1, আমি হৃদয়। পেছনে টুপটাপ বৃষ্টির শব্দ, হালকা হাওয়া বইতেছে। আমি হৃদয়, চরনগর গ্রামের মানুষ, নদীর পাড়ের গা। আমাগো বাড়ি আগে ছিল ঠিক নদীর ধারে। কইরা কইরা মাটির ঘর বানাইছিল বাবা নিজে হাতে। কিন্তু এখন ওই ঘর নাই, নদী সব গিলছে। বাবা ছিলেন মাঝি মানুষ, মা ছিলেন ঘর সামলাইতো, আর আমি, লালু, মণি, আমরা 3 ভাই বোন। বাবা মা দুজনেই ছিল হাসি খুশি। বৃষ্টির দিনে মা গান গাইতো, আকাশে মেঘ জমে, মন যায় হইয়া ভিজা। এই গানটাই এখনো মাঝে মাঝে হাওয়ায় ভাসে মনে হয়। একদিন হঠাৎ নদীটা রাগ কইরা উঠল। আকাশ কালা, বাতাস হুড়মুড় কইরা বইতেছে। বাবা তখন নৌকো বাইতে গেছিল বাজারের দিকে। মা বলল, তুই ঘরও থাক হৃদয়, আমি গিয়ে দেখি। কিন্তু কেউ আর ফিরল না সেদিন। রাতে শুধু শুনছিলাম নদীর গর্জন আর মা বাবার নাম ধরে আমার কান্না। ভোরে মানুষ ডইকা আনলো কিছু ভাঙা কাঠ, কিছু কাপড়। বাবা নৌকার টুকরোও পাইছিল নদীর ধারে। তখনই বুঝলাম, নদী শুধু পানি না, নদীকেরা নিতে পারে সব। তারপর শুরু হইল দারিদ্র্যের দিন। লালু তখন ছোট, মণি তো আরও ছোট্ট। আমি দিনমজুরির কামে নামলাম। ক্ষেতের কাজ, মাছ ধরা, কাঠ কাটা, যা পাই তাই কইরা সংসার চালাই। বৃষ্টি নামলেই মন কেমন জানি করত। মনে হয়তো কেউ ডাকে, কেউ কাঁদে, কেউ যেন আমারে বলতেছে, হৃদয় ভয় পাস না, আমি আছি। রাতে ঘুমাতে পারতাম না। বাইরে বৃষ্টি, জানালায় টুপটাপ শব্দ, আমি তাকায় থাকতাম অন্ধকারে। লালু মাঝে মাঝে কইতো, দাদা তুই এমন কইরা বাইরে তাকাইস কেন, কিছু দেখিস নাকি? আমি হেসে বলতাম, বৃষ্টি দেখি রে বৃষ্টি। মনিরে কোলে নিয়া বলতাম, একদিন আমরা বড় হইব, নিজের ঘর বানাবো, নদীর ভয় পাইব না। কিন্তু ভিতরে ভিতরে জানতাম নদীর ভয় কখনো যায় না, আর বৃষ্টির মধ্যে লুকানো থাকে কিছু অজানা রহস্য। একদিন সন্ধ্যায় কাঠ কাটতে গেছিলাম জঙ্গলের পাশে। বৃষ্টি পড়তেছিল হালকা হালকা। দেখি দূরে এক আলোর ছটা। ভাবলাম কেউ আগুন ধরাইছে, কিন্তু কাছে যেতেই দেখি একটা মাইয়া দাঁড়ায় আছে। সাদা কাপড়, ভিজা চুল, চোখে এক এমন আলো যেন বৃষ্টির ফোঁটার ভেতর চাঁদের ঝিলিক। আমি থামলাম, ভয় পাইছি, কিন্তু কেমন জানি শান্তিও লাগলো। মাইয়া হাসল, ধীরে কইল, ভয় পেও না হৃদয়, আমি পড়ি। আমি হতবাক, তুমি আমার নাম কেমনে জানলা? সে হাসল আর ধীরে কইল, তুই যখন একলা কাঁদিস আমি শুনি, তোর ডাকেই আমি আইছি। বৃষ্টির শব্দ থেমে গেল যেন। ওর চোখের দিকে তাকায় মনে হইল এই জীবনে প্রথম কেউ আমারে বুঝছে। আমি কিছু বলার আগেই সে মিলায়া গেল কুয়াশার মতো। শুধু বৃষ্টির ফোঁটাগুলা ঝরে পড়তেছিল, আর মনে হচ্ছিল ওর কণ্ঠে কেউ ফিসফিস কইতেছে, হৃদয় আমি আছি। হালকা গর্জন, বৃষ্টি টুপটাপ পড়তেছে। হৃদয়ের কণ্ঠে ধীরে ধীরে কথা শুরু হয়। সেই রাতটার পর আমার মন আর শান্তি পায় নাই। যেদিন ওই মেয়েটারে দেখছিলাম, সাদা কাপড়, ভিজা চুল, সেই চোখের আলো, সেই চেহারাটা মাথার থেকে যাইতেছিল না কেন জানি। বৃষ্টির আওয়াজ শুনলেই মনে হইতো ও ডাকতেছে, হৃদয় আমি আছি। কাজে মন বসতো না। ক্ষেতের মাটিতে দাঁড়ায়া থাকি, মনে হয় বাতাসে ওর গন্ধ মিশে আছে। চোখ বন্ধ করলে দেখি ও হাসতেছে, আর বৃষ্টির ফোঁটা ওর গাল বেয়ে পড়তেছে। একদিন লালু রাগ কইরা কইল, দাদা তুই এখন পাগল হইছস নাকি? দিনভর চুপচাপ থাকিস, রাতে বাইরে ঘুরিস।
আমি হেসে কইলাম, লালু তুই বুঝবি না, কিছু কিছু ডাক কানে না, মনে বাজে। মণি তখন ছোট, মিষ্টি গলায় বলল, দাদা তুমি বৃষ্টিরে এত ভালোবাসো কেন? আমি বললাম, বৃষ্টি মায়ের মতো রে মণি, সবাইরে ভিজায়, কাউরে ফাঁকি দেয় না। সেই কথাগুলা বলেও বুকের ভেতর কেমন জানি কাঁপুনি ধরল। রাত নামছে, বাইরে বৃষ্টি পড়তেছে। আমি জানালার পাশে বসে আছি। বজ্রপাতের আলায় দেখি, ওই তো আবার দূরে গাছের তলায় দাঁড়ায় আছে ও। এইবার ভয় পাই নাই, ধীরে ধীরে উঠলাম, পা টিপে বাইরে যাই, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কাছে যাই। বাতাসে কাঁপে গাছের পাতা, বৃষ্টির ফোঁটা গায়ে পড়ে ঠান্ডা লাগতেছিল, কিন্তু বুকের ভেতর গরম, জল জল আগুনের মতো। আমি বললাম, তুমি আবার আইসো? ও হাসল, তুই ভাবছস আমি স্বপ্ন, আমি সত্যি। আমি তাকায় রইলাম। ওর গলায় জল ঝুরছে, চুলে বৃষ্টি জমে আছে, চোখে এমন এক দৃষ্টি যেন কোনো কষ্টও নেই, কোনো ভয়ও নেই। আমি কাঁপা গলায় বললাম, তুমি পড়ি তাই না? ও মাথা নাড়ল। হ্যাঁ আমি পড়ি, কিন্তু তোর মতো মানুষও আমারে ডাকে। আমি কবে ডাকলাম? তুই যখন রাতে একলা কাঁদিস, যখন নদীর দিকে তাকিয়ে বলিস, মা ফিরে আয়, আমি সেই কান্নায় আসি। আমার চোখে পানি আসতেছিল, কিন্তু ওর চোখে ছিল হাসি। আমি হাত বাড়াইলাম, ওর হাত ধরতে চাইলাম, কিন্তু ওর হাতের ভেতর দিয়ে আমার হাত গলে গেল, যেন জলধারা। আমি জিজ্ঞাসা করলাম, তুমি থাকবা আমার সাথে? ও বলল, যতদিন তুই বৃষ্টি ভালোবাসবি আমি থাকব। বজ্রপাতের আলায় আমি ওর মুখ দেখি, মনে হয় চাঁদও হার মানছে সেই আলোতে। আমি কিছু বলতে গেলাম, কিন্তু হঠাৎ ও মিলায় গেল। শুধু বৃষ্টি রইল, আর একটা কণ্ঠ ভেসে এলো, হৃদয় মনে রেখোস আমি আছি। সেই রাত থেকে আমি জানতাম আমি একা না। বৃষ্টি নামলে এখন মনে হয় ও এসে গেছে হাওয়ার সঙ্গে, চুপি চুপি হাসতেছে কোথাও কাছে। আর আমি ভিজে যাচ্ছি, ভয়ে না পাইয়া, ভালোবাসা পাইয়া। এরপর বৃষ্টির শব্দ ক্রমে বেড়ে যায়, তারপর ধীরে ধীরে মিলিয়ে যায়। রাত, দূরে ব্যাঙ ডাকে, হালকা বৃষ্টি, হৃদয়ের কণ্ঠে গল্প শুরু হয়। সেই রাতের পর কেমন জানি আমি অন্যরকম হইয়া গেলাম। মনে হইতো আমি যেন দুই জগতে থাকি, একটা মানুষের আর একটা বৃষ্টির। গ্রামের মানুষজন খেয়াল করত, হৃদয় তোর চোখে কেন এমন চমক? আমি হেসে এড়াইয়া যাইতাম, কিন্তু ভিতরে ভিতরে জানতাম ওর দেখা বদলাইছে আমার জীবন। দিনের বেলা ক্ষেতের কাজে যাই, কাস্তে হাতে ধান কাটি, আর মনে মনে বৃষ্টির গান গাই। ভিজা মাটি, ভিজা মন, কে জানে কিসে বাঁধে জীবন। রাতে ঘরে ফিরি, লালু কয়, দাদা আবার বাইরে যাইবা? আমি বলি, না রে, ঘুমাই। কিন্তু মন মানে না। জানালার ফাঁকে তাকায় দেখি, আকাশ কালা, বাতাস বইতেছে, বৃষ্টি নামতে নামতে যেন হাসতিছে, ওর হাসির মতোই। একটা সময় মনে হইল আমি বোধহয় পাগল হইতেছি। যেই বৃষ্টি নামতো আমি বাইরে যাই, দূরে দাঁড়ায়া থাকি, ও আসবে এই আশায়। একদিন সন্ধেবেলা বাজার থেকে ফিরতেছি, হঠাৎ দেখি গ্রামের পথের ধারে একটা মেয়ে বসে আছে। ওর গায়ে সেই সাদা কাপড়, চুল ভিজা, চোখ নিচের দিকে। আমি থামলাম। তুমি? ও ধীরে মুখ তুলল, চোখে কেমন ক্লান্তি, কিন্তু একরাশ চান্তিও। তুই বিশ্বাস করস না হৃদয়, তাই আমি আবার আইছি। আমি কাঁপা গলায় বললাম, আমি বিশ্বাস করি, কিন্তু সবাই হাসে, তারা বলে
তুই নেই। ও হাসল। তারা তো আমারে দেখে না, যারা ভালোবাসে তারাই দেখে। বৃষ্টি পড়তে শুরু করলো। ফোঁটাগুলো পড়ছে আমাদের মাঝখানে, যেন আকাশ জানে এই কথাগুলা গোপন। আমি বললাম, তুমি কোথায় থাকো? ও চুপ। তারপর বলল, আমি নদীর ধারে থাকি, যেখানে তোর বাবার নৌকা ডুবছিল। আমার বুক কেঁপে উঠল। তুমি ওই দিনও ছিলা? ও মাথা নাড়ল। ছিলাম, কিন্তু আমি কিছু করতে পারি নাই। আমি পড়ি, মানুষের মতো কিছু ধরতে পারি না। সেই দিন থেকেই তোর কান্না শুনি, তোর নাম মনে রাখি। আমি তাকায় আছি ওর দিকে। মনে হচ্ছিল চোখের সামনে কুয়াশা ভাসতেছে, আর ওর গলার আওয়াজ বৃষ্টির সঙ্গে মিশে যাচ্ছে। তুমি মানুষ না, তাই না? আমি জিজ্ঞাসা করলাম। ও বলল, আমি মানুষ না, কিন্তু তোর জন্য মন আমার মানুষ হয়েছে। বজ্রপাত হইল, ওর মুখ আলোকিত হইল। আমি বুঝলাম, ও সত্যি, ও আকাশের না, মাটিরও না, ও শুধু বৃষ্টির। আমি বললাম, তুমি আমারে ছাড়বা না তো? ও হাসল। বৃষ্টি থামলেই আমি যাই, কিন্তু তুই ডাকিলে আমি আবার আসব। বৃষ্টি থামতেছিল আস্তে আস্তে, ওর গায়ের আলো কমে আসতেছিল। আমি চিৎকার কইরা বললাম, যাস না, আমারে একলা কইরা যাস না। ওর কণ্ঠ এলো হাওয়ার ভিতর ভেসে, আমি যাই না হৃদয়, তুই বৃষ্টি রাখিস মনে, আমি থাকব। বৃষ্টি থেমে গেল, শুধু মাটির গন্ধ, ভিজা বাতাস, আর একলা আমি দাঁড়ায় আছি, হাত ভিজা, চোখ ভিজা, মন ভিজা। তারপর নরম সঙ্গীত ধীরে ধীরে বৃষ্টির শব্দ মিলায়। রাত গভীর, দূরে বজ্রপাতের আওয়াজ, হৃদয়ের গলায় ধীরে ধীরে কথা ভেসে আসে। সেই দিনের পর আমি আর আগের মতো নাই। মানুষের ভয়, গ্রামের হাসাহাসি সব একপাশে, আর আমার মনের ভিতরে শুধু ওর মুখ, বৃষ্টির গন্ধ আর ওর কণ্ঠস্বর। দিনে কাজ করি, রাতে অপেক্ষা করি। আকাশ কালা হইলেই বুকটা কেমন জানি ধক ধক করে। বৃষ্টি নামলে মনে হয় ও আইতেছে। এক রাতে আকাশে এমন ঝড় বৃষ্টি নামলো, মনে হইল দুনিয়া শেষ হয়ে যাইব। বজ্রপাতের আলোয় দেখি ও নদীর ধারে দাঁড়ায় আছে, ভিজতেছে পুরা, তবু মুখে হাসি। আমি দৌড়ায়া গেলাম ওর কাছে। তুই পাগল, এই ঝড়েও আইসিস? ও হেসে বলল, তুই যদি বৃষ্টিতে থাকিস, আমি কেমনে না আসি? আমি ভিজা চুল সরায়া বললাম, তুই থাকবি আমার সঙ্গে চিরদিন? ও একটু চুপ কইরা রইল, তারপর বলল, থাকব, কিন্তু এক শর্তে। আমি অবাক হইলাম, কি শর্ত? ও ধীরে কইল, যতদিন তুই বৃষ্টি ভালোবাসবি, যতদিন তুই মন পরিষ্কার রাখবি, আমি তোর সাথে থাকব। কিন্তু যেদিন তুই আমারে সন্দেহ করবি, বৃষ্টি আমারে ফিরাইয়া নিবে। আমি হেসে বললাম, আমি কেন সন্দেহ করব? তুই তো আমার পরী। ও চোখ নামায়া বলল, মানুষ সবসময় একই থাকে না হৃদয়। বজ্রপাত হইল, আলোয় দেখি ওর চোখে কেমন জানি ভয়। আমি ওর হাত ধরতে চাইলাম, এইবার পারলাম। ওর হাত ঠান্ডা কিন্তু নরম, জলের মতো। আমি বললাম, তুই মানুষ হইয়া গেলে কেমন হইতো? ও হেসে উত্তর দিল না, শুধু বলল, তুই এমন কইস না হৃদয়, যদি আমি মানুষ হই তুই আমারে হারাবি। আমি কিছুই বুঝলাম না তখন। বৃষ্টি ঝরছিল, ও আমার বুকের কাছে মাথা রাখল আর কইল, প্রতিশ্রুতি দে, তুই কখনো আমারে ভুল বুঝবি না। আমি বললাম, প্রতিশ্রুতি দিচ্ছি। ও হাসল। বৃষ্টির মাঝে সেই হাসি, আর রাত নিঃশব্দ, দূরে প্যাঁচার ডাক, নদীর ঢেউয়ের শব্দ মিশে গেছে বাতাসে। হৃদয়ের কণ্ঠে গল্প শুরু হয়। বৃষ্টিটা থামছে কিছুদিন হইল, আকাশে চাঁদ উঠছে ধীরে, মাটি শুকায় নাই, কিন্তু মন কেমন জানি শুকায় গেছে।
ওর দেখা পায় না 3 রাত হইল। প্রতিদিন রাতে বাইরে যাই, নদীর ধারে বসে থাকি, বাতাসে কান পাতি, যদি ওর হাসির শব্দ পাই। লালু বলে, দাদা তুই আবার নদীর ধারে যাস, ভয় করে না? আমি বলি, ভয় কেন করব? ভয় তো মানুষরে ধারে, আমি তো বৃষ্টির মানুষ। মুনি চুপচাপ আমার পাশে বসে থাকে। ওর ছোট্ট মুখে চিন্তা দেখি, যেন ও বুঝে গেছে আমার মনের মানুষটা মানুষ না। চাঁদ উঠছে ধীরে, নদীর জলে আলো পড়ছে, মনে হইল ওর চোখের মতো ঝিলমিল। হঠাৎ বাতাস বইল, গায়ে শিহরণ উঠল, আর শুনি পরিচিত সেই কণ্ঠ, হৃদয়। আমি ঘুরে তাকাইলাম, ও দাঁড়ায় আছে ঠিক আগের মতো, সাদা কাপড় ভিজা, চুল কাঁধে লেগে আছে, কিন্তু চোখে আজ এক অদ্ভুত দুঃখ। আমি দৌড়ায় গেলাম, তুই কই ছিলি এতদিন? ও চুপ, তারপর ধীরে বলল, আমি চাইলেও আসতে পারি না সব সময়, আমারে বাধা দিছে। আমি অবাক, কে? ও মাথা নিচু কইরা বলল, যে মেঘে আমার জন্ম, যে বৃষ্টি আমারে পাঠায়, সে চায় না আমি তোর লগে থাকি। আমার বুক হিম হয়ে গেল। মানে? ওর চোখে জল চিকচিক করতেছিল, চাঁদের আলোয় যেন হীরার মতো লাগছিল। তুই মানুষ, আমি পড়ি, আমাদের মেলামেশা নিয়মের বাইরে। যতদিন তুই শান্তিতে থাকবি, বৃষ্টি আমারে আসতে দিবে, কিন্তু যদি তোর মনে কষ্ট আসে, আমারে টান দিয়ে নিয়ে যাইব তারা। আমি কাঁপা গলায় বললাম, তুই কষ্ট পাইছিস? ও হাসল, সেই একই নরম হাসি, কিন্তু চোখের কোণ দিয়া এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। চাঁদের আলোতে কেউ আমার কান্না দেখে না, শুধু তুই দেখিস। আমি ওর হাত ধরতে গেলাম, এইবার হাতটা ধরতে পারলাম না। ওর শরীরের চারপাশে কেমন জানি একটা ধোঁয়া, এক আলো ঘুরপাক খাচ্ছে। হৃদয়, ও ফিস ফিস কইল, যদি আমি কখনো হারায়ে যাই, তুই চাঁদের দিকে তাকাইস, আমি ওইখান থেকে তোরে দেখব। আমার চোখে পানি আসতেছিল, বুকের ভিতর টনটন ব্যথা। আমি বললাম, তুই আমারে ছাড়বি না, তাই না? ও হাসল, বৃষ্টি আমারে ডাকলেই আমি যাই, কিন্তু তুই ডাকলেই আমি ফিরব। বাতাসে একটা ঠান্ডা হাওয়া বইল, ওর চুল উড়ল, কাপড় ভিজল, আর এক মুহূর্তেই ও মিলায় গেল চাঁদের আলোতে। আমি একা দাঁড়ায় রইলাম, চোখ ভিজা, মুখে বৃষ্টির মতো নোনা স্বাদ। উপরে তাকায় দেখি চাঁদটা ঝাপসা, আর মনে হইল ওর চোখে জল জমে আছে। চাঁদের আলোয় নদীর ঢেউয়ের শব্দ মিশে যায়, ধীরে ধীরে নিস্তব্ধতা। সকালের হালকা আলো, গ্রামের পাখির ডাক, হৃদয়ের গলায় কণ্ঠ ভারী, ভাবুক। চাঁদের সেই রাতটার পর আমি মানুষ দুনিয়া থেইকা কেমন জানি আলাদা হইয়া গেছিলাম। সব কিছু দেখি, শুনি, বুঝি, কিন্তু মন পড়ে থাকে নদীর ধারে। ক্ষেতের কাজে মন বসে না, চায়ের দোকানে গেলেই লোকজন চুপ হয়ে যায়, কারো চোখে ভয়, কারো চোখে তাচ্ছিল্য। মজনু কাকা একদিন কইল, হৃদয়, তুই এখন একা থাকিস না, তোর সাথেই কিছু অচেনা জিনিস ঘুরে বেড়ায়। আমি হেসে বললাম, জিনিস না কাকা, বৃষ্টি। ও কপাল কুচকালো, বৃষ্টি নাকি? বৃষ্টি মানুষের নিয়ে যাইতেও পারে, শুনছস না কাহিনী? আমি কিছু বললাম না, মাথা নিচু কইরা ঘরে ফিরলাম। লালু আমারে দরজায় দাঁড়ায়া জিজ্ঞাসা করল, দাদা, তুই বৃষ্টিরে ভালোবাসিস? আমি চুপ। তারপর ধীরে কইলাম, বৃষ্টিরে না, বৃষ্টির ভেতর যারে পাই তাকেই। লালু ভয় পাইয়া মুখে হাত দিল, ও পড়ি রে দাদা, মানুষ না। ওর চোখে আগুন, হাত ঠান্ডা, ওরে ভালোবাসা মানে বিপদ। আমি মৃদু হেসে বললাম, ভালোবাসা যত বিপদে যায় তত সত্য হয়।
সেই রাতে আকাশে কালো মেঘ জমল। আমি জানতাম ও আসবে। বৃষ্টি শুরু হইল হালকা টুপটাপ করে। নদীর পাড়ে দাঁড়ায় আছি, বাতাসে শীত, মাটির গন্ধ কেমন যেন ভারী। একটা শব্দ, চুলে বাতাস লাগার মতো, তারপর আলো। ও দাঁড়ায় আছে, কিন্তু আজ অন্যরকম লাগতেছে। চুল খোলা, চোখে আগের মতো কোমলতা নাই, চোখে ঝড়। আমি ভয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, তুই তুই রাগ করছিস? ও কইল, তুই ভয় পাইছিস? না, কিন্তু তোর চোখে কষ্ট। ও ধীরে বলল, মানুষেরা তোরে ভয় পাইতেছে হৃদয়, তোরে তারা আলাদা করছে, তাদের ভয়ে আমারে ডাকে। আমি বুঝতে পারছিলাম না কিছুই। মানে? ওর কণ্ঠ ভারী। তারা আমারে তাড়াইতে চাইতেছে, কারণ আমি তোর লগে আছি। আমি এগায়া গেলাম, তুই ভয় পাইস না, আমি আছি। ও মাথা নাড়ল, ভয় পাই না, কিন্তু আকাশ পাই। যখন মানুষ ভয় পায়, মেঘ আমারে টানে, বৃষ্টি আমারে ফিরায় নিতে চায়। বজ্রপাতের আলোয় দেখি ওর গায়ের আলো কেমন টিম টিম করছে। আমি চিৎকার করে বললাম, না, তুই যাইস না। ও হাসল, ভালোবাসা রাখিস মনে হৃদয়, ভয় না। বৃষ্টি ঝরতে লাগলো তীব্রভাবে, আলো বাড়ল, ওর গায়ে জল আর আলো এক হয়ে গেল। আমি ওর নাম ধইরা ডাকলাম, পড়ি পড়ি, কিন্তু ও মিলায়া গেল। শুধু এক ঝলক আলো নদীর জলে পড়ল, আর হাওয়ায় ভেসে এলো একটা গন্ধ, বৃষ্টির আর ভালোবাসার। সন্ধ্যার পর হালকা হাওয়া বইতেছে, দূরে ব্যাং ডাকে, হৃদয়ের গলায় কণ্ঠটা ধীরে ভারী হয়ে আসে। আমার গ্রামের নাম চরনগর, নদীর পাড়ে ছোট্ট গা। এই গায়ে খবর ছড়াতে দেরি লাগে না, কিন্তু থামতে সময় লাগে একটুও না। যেদিন পরি মিলায়া গেল, সেই দিনই গায়ের মানুষ কানে কানে বলা শুরু করলো, হৃদয়রে পরি ধরে নিছে। হৃদয় নাকি রাতে নদীর ধারে গান গায় আর জলের মধ্যে আলোর মেয়ের লগে কথা কয়। প্রথমে হাসি পেত আমার, কিন্তু যতদিন যাইতেছিল ততই কথাগুলো হয়ে উঠছিল সত্যি নয়, অভিশাপের মতো। কালাম কাকা একদিন বাড়ি আইয়া কইল, হৃদয়, তুই মসজিদে নামাজ পড়িস না কেন? রাতে নদীর ধারে যাস না? ওখানকার জিনরা নাকি বৃষ্টির সাথে খেলে। আমি মাথা নিচু কইলাম, কিছু বললাম না। কি বলবো, ও তো জিন না, ও তো আমার বৃষ্টি। লালু চুপচাপ থাকে এই দিনে। মনি ছোট, কিন্তু ওর চোখে ভয়। মাঝে মাঝে আমারে কয়, দাদা, ওই আপুটা আবার আসবে? আমি ওর মাথায় হাত রাখি, আসবে রে মনি, কিন্তু কারো সামনে না। রাতে ঘুম আসে না, বাইরে বৃষ্টি পড়ে না, তাও মনে হয় আওয়াজ শুনি। মনে হয় নদী কথা কয়, বলে, হৃদয়, তুই একলা। আমি তখন উঠে বসি, জানালার পাশে যাই। বাইরে অন্ধকার, কিন্তু জলের গায়ে ঝিলমিল আলো দেখি মাঝে মাঝে। ভয় লাগে না, বরং বুকের ভেতর শান্তি লাগে। একদিন মজনু কাকা সকালে বাজারে চিৎকার কইরা কইল, কাল রাতে আমি দেখছি হৃদয় নদীর ধারে ছিল, আর ওর সামনের দিকে একটা আলো ঘুরতেছিল। মানুষ না, জিন পড়ি কিছু একটা। লোকজন জড়ো হইল, কেউ মুখে ফিসফাস, কেউ চোখ বড় বড় করে তাকায় আমার দিকে। এক বুড়ি কইল, হৃদয়রে দূর করে দাও গ্রামের থেকা, ওর লাগে দুর্ভাগ্য নামতেছে। শুনে আমার বুক কাঁপে, কিন্তু মুখে কিছু বলি না, কারণ জানি ওরা ভয় পাইছে ভালোবাসারে, আর আমি ভয় পাই ওরে হারাইবারে। সেই রাতে আমি নদীর ধারে গেলাম চুপি চুপি। আকাশে মেঘ নাই, বৃষ্টি নাই, কিন্তু বাতাসে বৃষ্টির গন্ধ। আমি কইলাম, তুই শুনতেছস তো? তারা আমারে পাগল বলতেছে। নদীর জলে ছোট্ট একটা ঢেউ উঠল, আর আলো ঝলসে উঠল সামনের জলে। ওর কণ্ঠ ভেসে এলো, তারা তোরে বুঝবে না হৃদয়, ভালোবাসা সবসময় বোঝার জিনিস না। আমি চোখ বন্ধ করে দাঁড়ায় রইলাম, চোখে জল, মুখে হাসি।
তুই থাকবি তো পড়ি। ওর গলা ভেসে এলো, যতদিন তুই ডাকবি আমি থাকব। বাতাসে একটা মিষ্টি গন্ধ, মাটির গায়ে নরম ছোঁয়া, আর মনে হইল ভালোবাসা হয়তো বৃষ্টির মতোই, সবাই ভিজে কিন্তু কজন বুঝের মানে। হৃদয়ের কণ্ঠ ভারী, গভীর, যেন অনেক দিন পর সে নিজের ভেতর কথা বলছে। অনেক দিন বৃষ্টি হয় নাই, আকাশ শুকনো, মাঠে ধুলা উঠতেছে, নদীর বুক শুকায়া চির ধরছে। আমি দিন গুনি, রাত জাগি, বৃষ্টি নাই মানে পড়ি নাই। মনটা কেমন জানি পোড়া পোড়া লাগে। মা মারা গেছে অনেক আগেই, বাবার মুখও মনে পড়ে না ঠিকঠাক, কিন্তু পরীর হাসিটা, ওর চোখের সেই জল আলো আজও মনে হইলেই বুকটা ধক করে ওঠে। এক সন্ধ্যায় আকাশে হঠাৎ কালো মেঘ জমল, দূরে বাজ পড়ল, বাতাসে ঠান্ডা ভাব। মন কেমন যেন কাঁপে, মনে হয় ও আসতেছে। আমি দৌড়ায়া নদীর ধারে গেলাম। চারদিক অন্ধকার, শুধু বিদ্যুৎ ঝলকানি। জলে দেখি একটা আলোর ছায়া ধীরে ধীরে বড় হচ্ছে। আমি চিৎকার কইলাম, পড়ি। আলো থামল, তারপর বৃষ্টি নামল ঝুমঝুম করে। ও আস্তে আস্তে সামনে আসলো, কিন্তু আজ ওর মুখে হাসি নাই, চোখে কেমন জানি দুঃখের ছায়া। আমি থমকে গেলাম, তুই তুই ঠিক আছিস? ও কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল, হৃদয়, তুই ডাকছিলি তাই আইসি, কিন্তু এখন আমি আগের মতো নাই। আমি কপাল কুঁচকালাম, মানে? ও বলল, মানুষের ভয় আমাকে দুর্বল করে দিছে। তুই যখন একলা কাঁদছিস, তখন আমি নদীর নিচে শুইয়া শুনতাম তোর ডাক, কিন্তু যতবার তুই কাঁদছিস ততবার আমি ফিকে হইতেছি। আমার বুক হিম হয়ে গেল। তুই যাস না পরি, আমি তোরে ছাড়তে পারবো না। ওর চোখে জল টলটল করছে, কিন্তু সেই জল বৃষ্টির ফোঁটার মতো, মাটিতে পড়ার আগেই মিলায়া যায়। ও কইল, তুই জানিস না হৃদয়, বৃষ্টি মানুষরে ভিজায় কিন্তু নিজে শুকায়। আমি তোরে ভালোবাসি, তাই আমি মিলায়া যাই। আমি কাঁদতে লাগলাম, তুই মানুষ হয়ে যা পরি, আমি কষ্ট করব তবু তোরে রাখবো পাশে। ওর ঠোঁটে অদ্ভুত হাসি ফুটল। মানুষ হইলে তুই আমায় চিনবি না, আমি তোর বৃষ্টি, তুই আমার মাটি, আমরা এক হইলে দুনিয়া ভাঙে। বজ্রপাতের আলোয় আমি দেখলাম ওর শরীর কেমন জানি ছাই রঙের হইতেছে। আমি দৌড়ায় ওর দিকে গেলাম, হাত বাড়াইলাম, না যাস না। ও ঠান্ডা হাত ছুঁইতে গেলাম, কিন্তু পারলাম না। ও হাওয়ার মতো মিলায়া গেল। বৃষ্টি বাড়ল, আকাশ গর্জে উঠল, আর আমি নদীর ধারে বসে কাঁদতে কাঁদতে বললাম, তুই তো বললি যতদিন আমি ডাকবো তুই থাকবি। বৃষ্টির আওয়াজে ভেসে এলো ওর গলা, মৃদু, দূরের মতো। আমি আছি হৃদয়, শুধু চোখ বন্ধ কইরা শোন। আমি চোখ বন্ধ করলাম, আর তখনই মনে হইল বৃষ্টি পড়তেছে না, আমার চোখ থেকে ঝরতেছে। পেছনে বজ্রপাতের গর্জন, নদীর শব্দ, আর একাকী ছেলেটার কান্না। হৃদয়ের গলায় কণ্ঠ ভারী, ক্লান্ত কিন্তু শান্ত, যেন সে বৃষ্টির মতো ভিজে আছে নিজের গল্পে। বৃষ্টি থেমে গেছে 3 দিন হইল। আকাশ ফ্যাকাশে, নদীর বুক শুকাইয়া সাদা হয়ে গেছে। আমি এখন একা, কিন্তু মনে হয় কেউ আমার পাশে হাঁটে, শব্দ ছাড়া, ছায়া ছাড়া, তবু আছে। আমি পরীর কথা ভাবি, ওর হাসি, ওর ভয়, ওর সেই রাতের কণ্ঠস্বর, সব কিছু এখন কেমন জানি রহস্যের মতো লাগে। একদিন সন্ধ্যায় আমি গ্রামের বুড়ি চান বুড়ির কাছে গেলাম। ওর কাছে নাকি পুরনো কাহিনী আছে, জলের মেয়ে, বৃষ্টির আত্মা, পরীর গল্প। বুড়ি আগুনের পাশে বসে পান খায়। আমার দেখেই বলল, হৃদয়, তুই কি ওরে ডাইস? আমি চমকে উঠলাম, ওরে কেমনে চেনেস তুমি? বুড়ি ধীরে বলল, এই নদীর তলায় এক মাইয়া ডুবছিল বছর 15 আগে। ওর নাম ছিল পরী।
দুপুরে মাঠে কাজ করতে গিয়া নদীর পানিতে নামছিল আর ফেরে নাই। আমার বুক কাঁপে। আমি থরথর কইরা বললাম, ও তো এখনো আসে আমারে দেখতে। বুড়ির চোখ বড় হয়ে গেল। তোরে বাঁচা রাখছে ওর হৃদয়। ও মরার পর অভিশাপ পাইছে, যে মানুষ ওরে ভালোবাসবে সে সুখে থাকব না, আর যদি কেউ ওরে ভুলে যায় তাহলে ও টিকতে পারে। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। মানে আমি ওরে ভালোবাসলে ও মরি যাবে? বুড়ি মাথা নাড়ল। ও আবার মিলায়া যাবে। তুই ডাক দিলেই ও আসবে, কিন্তু প্রতিবার আসার দামে ওর আলো কমে যায়। শেষবার আসলে ও আর ফিরতে পারবে না নদীর নিচে। আমি চুপ হয়ে গেলাম। আগুনের আলোয় বুড়ির মুখে ভয় দেখলাম। ও কইল, তুই যদি ওরে ভালোবাসিস তোরেও ভুলে যাইতে হবে, না হলে তুই হবি ওর শেষ অভিশাপ। রাতটা কাটাইতে পারলাম না। চোখ বন্ধ করলেই দেখি পরীর মুখ, চোখে জল, ঠোঁটে হাসি, আর সেই কথা, যতদিন তুই ডাকবি আমি থাকব। আমি জানলা খুললাম। বাইরে বাতাসে হালকা বৃষ্টির গন্ধ, কিন্তু বৃষ্টি পড়ে না। আমি ফিসফিস করলাম, পড়ি, তুই যদি আমারে ভালো নাসিস তুই আর আসিস না। হঠাৎ বাতাস থেমে গেল। চারপাশ নিস্তব্ধ। তারপর মনে হইল কেউ পাশে দাঁড়ায় আছে। আমি চোখ বন্ধ করে বললাম, তুই যাস, আমি তোরে মনে রাখব, কিন্তু ডাকব না। একটা মৃদু কণ্ঠ ভেসে এলো, তুই যদি ডাকিস না আমি মিলায়া যাব, তবু তুই যদি শান্ত থাকিস আমি খুশি। চোখ খুলে দেখি কেউ নাই, শুধু জানালার বাইরে বৃষ্টির একটা ফোঁটা পড়ল, আর সেই ফোঁটার মধ্যে আলো ঝলমল করল মুহূর্তের জন্য। আমি জানি না সেটা বৃষ্টি ছিল না ওর বিদায়, কিন্তু সেই রাতেই আমি বুঝলাম ভালোবাসা কেবল সুখের নাম না, ভালোবাসা মানে কারো জন্য কষ্টে হাসতে পারা। হৃদয়ের কণ্ঠ ধীরে, ভারী, যেন রাতের অন্ধকারে হারিয়ে যাওয়া এক গল্প বলছে। বৃষ্টি পড়তেছে অনেক দিন পর আবার, কিন্তু এই বৃষ্টি আগের মতো না। আগের বৃষ্টিতে মাটির গন্ধ থাকতো, ভালোবাসার ছোঁয়া থাকতো। এই বৃষ্টিতে কেমন জানি শূন্যতা, একটা কান্নার আওয়াজ লুকানো আছে। আমি নদীর পাড়ে বসে আছি, হাত দিয়ে জলে ছুঁই, ঠান্ডা বরফের মতো। মনটা কাঁপে, মনে হয় নদীর নিচে কেউ নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে। চাঁদের আলো পড়ছে নদীর জলে, আর আমি শুনি একটা পরিচিত কণ্ঠ দূর থেকে ভেসে আসতেছে, হৃদয়। আমি স্থির হয়ে যাই। ওর গলা। আমার বুক ধকধক করতে থাকে। পড়ি, তুই? কোনো উত্তর নাই, শুধু নদীর জলে ছোট ছোট ঢেউ উঠছে, যেন কেউ ওখানে হাঁটছে ধীরে ধীরে। আমি ঝুঁইয়ে দেখি জলের নিচে আলোর একটা আভা। চোখে পানি এসে যায়। ওর আলো, ওর আত্মা। ও এখন নদীর নিচে বন্দি। আমি কাঁদতে লাগলাম, তুই যাস না, আমি ভুলে গেছিলাম তোরে, এজন্য। নদীর জল হঠাৎ ঘোলা হয়ে উঠল। ঢেউয়ের ভেতর কণ্ঠ ভেসে এলো, তুই ভুলে যাইতে চাসনি হৃদয়, তুই কষ্টে চুপ থাকছিস, তাই আমি ডাকছি তোরে। তুই বাঁচতে পারবি না ওখানে পড়ি, বাঁচা আমারে মানায় না আর। ও কইল ধীরে, ভালোবাসা যদি অভিশাপ হয় তবু আমি ওটা নিয়েই থাকতে চাই। আমি নদীর ধারে হাঁটু গেড়ে বসে পড়লাম। তুই ফিরে আয়, আমি সব সহ্য করব। নদীর ঢেউ হঠাৎ উল্টো দিকে বইতে লাগল। চাঁদের আলো নিভে গেল, আর জলের মধ্যে একটা হাত উঠল, ঠান্ডা, ফ্যাকাশে, কিন্তু সুন্দর। আমি হাত বাড়াইলাম। দুই হাত মিলল এক মুহূর্তের জন্য। সেই ছোঁয়ায় মনে হইল আগুন আর বরফ একসাথে মিশে গেছে। ও কইল, হৃদয়, মনে রাখিস, ভালোবাসা যদি সত্য হয় তাহলে নদীও মনে রাখে। এরপর হাতটা ধীরে ধীরে মিলায় গেল জলে। বৃষ্টি থেমে গেল হঠাৎ। চারপাশ নিস্তব্ধ, শুধু নদীর বুকের নিচে একটানা মৃদু আওয়াজ, যেন কেউ ফিসফিস করে বলছে, হৃদয়। আমি মাথা নিচু কইলা কাঁদতে কাঁদতে বললাম, তুই থাক পড়ি, আমি তোর জন্যেই বাঁচব। রাতটা লম্বা ছিল, আর আমি জানতাম ও মারা যায় নাই। ও শুধু নদীর নিচে ঘুমায়, আমার ডাকে জেগে উঠবে আবার। বৃষ্টির গন্ধে মাটির নরম হাহাকার,
নদীর নিচে ভেসে থাকা এক ভালোবাসার প্রতিধ্বনি। হৃদয়ের গলায় কণ্ঠটা আজ কেমন জানি শান্ত, কিন্তু তলার দিকে একটা গভীর দুঃখ লুকানো আছে। বৃষ্টি থামার পর অনেক হাত কেটে গেছে। আমি ঘুমাইতে পারি না এখনো। চোখ বন্ধ করলেই দেখি নদী, ওর হাত আর সেই আলোর ঢেউ। কিন্তু আজ রাতে কিছু আলাদা। হাওয়া থেমে গেছে, আকাশে চাঁদ, আর আমি চোখ বন্ধ করতেই দেখি বৃষ্টি পড়ছে স্বপ্নে। নদীর ধারে আমি দাঁড়ায় আছি, চারপাশে নরম আলো। বৃষ্টি ঝরতেছে কিন্তু গায়ে লাগছে না। জলের নিচে দেখি ওর মুখ, পড়ি। ও হাসছে। ওর হাসি আগের মতো না, মিষ্টি কিন্তু গভীর। আমি কইলাম, তুই ফিরে আসছিস? ও মাথা নাড়ল। না হৃদয়, আমি ফিরতে পারি না, কিন্তু তুই যদি মনে রাখিস আমি তোর চারপাশে থাকি। আমি বললাম, আমি তো প্রতিদিন মনে রাখি। তুই জানিস না আমি বাঁচি তোর নাম নিছি। ওর চোখে জল চিকচিক করে উঠল। এই ভালোবাসাই তো আমার বাঁচা। তুই মনে রাখিস বলেই আমি মিলাই না পুরোপুরি। বৃষ্টি আরও জোরে পড়তে লাগলো। নদীর জল আলোয় ভরে গেল। আমি দেখলাম ও শরীরের চারপাশে জল নয়, ফুল ফুটছে, সাদা ফুল জলের উপর ভাসছে। ও বলল, যেদিন তুই এই ফুল দেখবি জেগে, জানিস আমি তোর পাশে আছি। আমি ছুটে গেলাম ওর দিকে, ওর হাত ধরতে চাইলাম, কিন্তু জল আবার ঢেউ তুলল, সব কিছু ভেসে গেল। ওর মুখ ফিকে হয়ে গেল ধীরে ধীরে। আমি চিৎকার কইলাম, পরি! ওর কণ্ঠ ভেসে এলো দূর থেকে, ভয় পাইস না হৃদয়, বৃষ্টি আবার আসবে। হঠাৎ ঘুম ভাঙল। আমি ঘেমে গেছি, বুক ধকধক করছে। জানলার বাইরে তাকালাম। রাত এখনো কালো, কিন্তু বাতাসে ভাসছে সাদা ফুলের গন্ধ। আমি বাইরে গেলাম। নদীর ধারে পৌঁছেই দেখি সত্যি সত্যি জলের ওপর ছোট ছোট সাদা ফুল ভাসছে, বাতাসে হালকা বৃষ্টির ছোঁয়া। আমি চোখ বন্ধ কইলাম, বুক ভরে শ্বাস নিলাম। মনে হইল ও আছে খুব কাছে। পেছনে হালকা বৃষ্টির শব্দ, নদীর ধারে সাদা ফুলের ঘ্রাণ, আর হৃদয়ের মৃদু হাসি। সকালের হালকা আলো, দূরে পাখির ডাক, হৃদয়ের কণ্ঠে এক রাস অবাকের সুর। ভোরবেলা ঘুম ভাঙল পাখির ডাকে। বাইরে কিছু কোলাহল, লোকজনের গলার আওয়াজ, বাচ্চাদের চিৎকার, আর নদীর দিক ঠেইকা আসতেছে অদ্ভুত একটা গন্ধ, সাদা ফুলের। আমি দরজা খুলে বাইরে গেলাম। দেখি পুরা গ্রাম নদীর ধারে জড়ো। সবাই চেয়ে আছে নদীর দিকে, আর নদীর বুকে ভাসছে শত শত সাদা ফুল। কেউ বলে, এইটা কেমনে হইল? কেউ বলে, এটা তো আশ্চর্য। চাঁদ বুড়ি মুখ ঢেকে কাঁদতেছে, ওর চোখে ভয় আবার শান্তিও আছে। আমি চুপচাপ এগায়া গেলাম নদীর পাড়ে। জল ঝকঝক করছে, বাতাসে সেই একই গন্ধ, যে গন্ধ আমি স্বপ্নে পাইছিলাম। আমার বুকের ভেতর ঠকঠক শব্দ, চোখ ভিজে উঠল। মজনু কাকা চিৎকার কইরা বলল, দেখছো না, এই নদী এখন পবিত্র হইছে। রাতের বৃষ্টি হয়তো পরীর আশীর্বাদ। কেউ কেউ নদীতে ফুল ছুঁইতেছে, কেউ দোয়া পড়তেছে, কেউ আবার ভয় পাইতেছে। আমি দাঁড়ায় রইলাম, জলে হাত দিলাম ধীরে। ফুলটা ঠান্ডা, নরম, আর একদম সেই রকম যেমনটা আমি স্বপ্নে দেখছিলাম। আমি কইলাম মনের মধ্যে, পরি, তুই আসিস। মনে হইল বাতাসে কেউ মৃদু হেসে উঠল। বাতাসটা নরম হইয়া গাল ছুঁইল। লালু আমারে চেয়ে বলল, দাদা, এই ফুলগুলা কোথা থেকে আয়েল? আমি মৃদু হাসলাম। বৃষ্টিরে জিজ্ঞাস কর রে লালু, ও জানে। ও চুপ করে গেল, কিন্তু ওর চোখে ভয় নাই এখন, শুধু কৌতূহল, যেন ও বিশ্বাস করে ফেলছে এই অলৌকিকতায়। রাতের পরদিন সকাল পর্যন্ত নদীতে ফুল ভাসতে থাকলো। কেউ বলে দেবতার আশীর্বাদ, কেউ বলে নদী জিন রাগ কইরা শান্ত হইছে, কেউ ফিসফিস কইরা বলে এইটা হৃদয়ের পরি। আমি হাসি, কারণ আমি জানি ভালোবাসা যেদিন শুদ্ধ হয় প্রকৃতি নিজেই তা বলে দেয়। সেদিনের সেই ফুলের নদী আজও মানুষ ভুলে নাই। কেউ ছবি রাখছে, কেউ গল্প বলছে, কিন্তু আমি জানি ওই ফুলের প্রতিটা পাপড়ির মধ্যে ছিল ওর নাম,
পরী। নদীর জল ঝকঝক করছে, বাতাসে ফুলের গন্ধ। হৃদয় দূরে তাকিয়ে নরম গলায় ফিসফিস করে বলে, তুই আসিস, আমি জানি। হৃদয়ের কণ্ঠে মায়া, কষ্ট আর ভালোবাসা মিশে গেছে একসাথে। সেই ফুলের নদীর পর গ্রামটা শান্ত হইয়া নেছে। লোকজন এখন আমারে ভয় না পাই, বরং দূর থেইকা চেয়ে থাকে, যেন আমি মানুষ না, গল্পের কেউ। কিন্তু আমার ভেতর এখনো ঝড় বয়ে যায়। রাত নামলেই নদীর পাড়ে যাই, চুপচাপ বসে থাকি। বাতাসে ফুলের গন্ধ, জলের ঠান্ডা আওয়াজ, আর মনে হয় ও এখনো কাছে। সেদিন আকাশ মেঘলা ছিল, বৃষ্টি পড়তেছিল টুপটাপ করে। আমি নদীর পাড়ে বসেছিলাম, চোখ বন্ধ কইরা বৃষ্টির শব্দ শুনতেছিলাম। হঠাৎ মনে হইল দূর থেকে কেউ গান গাইতেছে। গলার সুর হালকা কিন্তু গভীর, যেন নদীর নিচ থেইকা ভেসে আসতেছে। আমি চমকে উঠলাম। গানটা এমন ছিল, জল ভরে তুই আয় রে, মাটির বুক ছুঁয়া যাস রে, ভালোবাসা থামায় না কেউ, বৃষ্টি তোরে চিনে রে। আমার বুকের ভেতর ধক করে উঠল। এই গানটা আমি পরীর মুখে শুনছিলাম একদিন, সেই রাতে যখন প্রথম বৃষ্টিতে ও আমারে হাত ধইরা কইছিল, ভয় পাস না, আমি আছি। আমি উঠা শুরু করলাম, নদীর ধারে গিয়ে ডাকলাম, পরী তুই। গানের আওয়াজ থেমে গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু নদীর ঢেউ হালকা আলোতে দুলতেছে। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম, চোখে জল, কণ্ঠ কাঁপে। তুই আবার আমারে ডাকতেছিস? বাতাসে মৃদু ফিসফিস। তুই গানটা মনে রাখছিস? রাখছি, আমি বললাম, কিন্তু তুই কই? আমি আছি বৃষ্টির গানে, তুই শুনলে আমি কাছে আসি। আমার চোখ বেয়ে জল গড়ায়, বৃষ্টির ফোঁটাগুলো গাল বেয়ে নামছে। মনে হয় বৃষ্টি না, ওর ছোঁয়া। আমি ধীরে গান ধরলাম, ওর শেখানো সেই সুর, জল ভরে তুই আয় রে। আর তখনই নদীর জলে আলো ঝলসে উঠল। একটা ছায়া, একটা হাসি, একটা পরিচিত দৃষ্টি। আমি চোখ মেলতেই মিলায় গেল সব। শুধু বৃষ্টি ঝরছে, আর মনে হচ্ছে ও পাশে বসে গান গাইছে, যেমন আগের মতো। নদীর ধারে বৃষ্টির শব্দ, দূরে কারো নরম কণ্ঠে গান, হৃদয়ের চোখে শান্তি, ঠোঁটে মৃদু হাসি। হৃদয়ের কণ্ঠে অল্প হাসি, কিন্তু তলার দিকে একটা কষ্ট মিশ্রিত ভয়ে লুকানো আছে। সেই রাতের পর আমি প্রায় প্রতিদিন নদীর ধারে যাই। বৃষ্টি পড়লে মনে হয় ও আমার পাশে বসে, ওর গলা মিশে যায় বাতাসে। আমি গান গাই ওর শেখানো সেই সুরে, জল ভরে তুই আয় রে। বৃষ্টি ঝরতে থাকে, নদী হাসে। কিন্তু ধীরে ধীরে গ্রামের লোকজনের চোখে ভয় জমতে শুরু করলো। প্রথমে লালু বলল, দাদা, এ তোমার গলার লগে আরেকটা গলা শুইনা যাই, যেন মেয়ে মানুষের। আমি চুপ রইলাম, ওর দিকে চাইলাম, হাসলাম। বৃষ্টি যখন পড়ে অনেক আওয়াজ মিশে যায় রে লালু। কিন্তু রাতে সত্যি, যখন আমি গান গাই, বাতাসে মিশে যায় দুইটা গলা, একটা আমার আর একটা পরীর। সেই খবর ছড়ায় গেল গ্রামে, মানুষ ভয়ে পাইতে লাগলো। চান বুড়ি বলল, ও ছেলে নাকি নদী জিনের লগে বিয়ে করছে। কেউ আবার বলল, ওর সাথে বৃষ্টির আত্মা কথা কয়। আমি কিছু বলি না, আমি শুধু নদীর ধারে বসে থাকি, কারণ আমি জানি ওর গলা মানেই শান্তি। কিন্তু এক রাতে বৃষ্টির জোরে নামছে, আমি গান ধরেছি। হঠাৎ পেছন দিক থেকে কানের কাছে একটা গলা, হৃদয়। আমি ঘুরে দাঁড়াইলাম, চারপাশে কেউ নাই। বাতাস কাঁপতেছে, জলের ঢেউ যেন উঠছে ভেতর থেকে। আমি বুঝতে পারলাম এটা আগের মতো না। এই কণ্ঠটা নরম না, ভারী, কেমন যেন অন্যরকম। আমি চুপ করে গেলাম, কণ্ঠ শুকায়া গেল। নদীর ঢেউ যেন হাসতেছে, কিন্তু সেই হাসি পরীর না। আমি ঘরে ফিরলাম, ভিজা জামা গায়ে। মা নাই, বাবা নাই, তবুও মনে হলো কেউ যেন আমারে দেখে বাইরে থেক্কা। সেই রাতেই গ্রামে কেউ ঘর থেকে বেরোয় নাই। সবাই বলে, নদীর ধারে আজ নাকি কেউ হইচই করছে, দুটো গলার গান শোনা গেছে।
তারপর একটারে চিৎকার, আর নদীর জল ফেনা হয়ে উঠছে। ভোরে যখন গেলাম নদীর পাড়ে, দেখি নদীর জলে ফোল নাই, কিন্তু একটুখানি রক্তের দাগ ভাসতেছে। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম, চোখে জল, গলায় কাঁপা স্বর। পড়ি, তুই তো আমারে কইছিলি ভয় পাইস না, কিন্তু তুই আমারে ছেলে গেলি কেন? আমি এখন ডাক দিই কাকে? বাতাসে হালকা ফিসফিস, তুই ভয় পাস না হৃদয়, সব কিছু এখনো শেষ হয় নাই। আমি উঠে দাঁড়ালাম, চোখে আগুন, বুক ভার। আমি জানি এবার কিছু একটা ঘটতে চলেছে। দূরে বজ্রপাতের আলো, নদীর জলে অদ্ভুত কম্পন, হৃদয়ের মুখে ভয় আর সংকল্প মিশে যায় একসাথে। হৃদয়ের কণ্ঠ এবার ভারী, একটু রুক্ষ, ভয় আর কৌতূহল দুইটাই আছে তাতে। সেই রক্তের দাগওয়ালা সকালে আমি কিছু খাই নাই, চোখে ঘুম নাই, মনে ভয় জমে গেছে। তবু বিকেলের দিকে নদীর ধারে গেলাম। আকাশ মেঘলা, নদীর জল কালো হয়ে গেছে, যেন ভিতরে কিছু লুকিয়ে আছে। বাতাস থম মেরে আছে, কেউ কথা কয় না। গ্রামের লোক দূর থেকে আমারে দেখে, কেউ এগিয়ে আসে না। আমি দাঁড়ায় থাকি, জল ঢেউ তুলতেছে ধীরে ধীরে। তারপর একটা ছায়া, নদীর মাঝখানে অদ্ভুত কালো দাগ উঠানামা করে, চোখে ধাঁধা লাগে। আমি তাকায়ে দেখি, ছায়ার মতো, কিন্তু মানুষ না, জল না। পড়ি, আমি ডাক দিলাম। নদী কাঁপে, জলের ভেতর থেকে আসে কেমন একটা গুঞ্জন, পড়ি নাই। আমি পিছু হটতে চাইলাম, কিন্তু পা যেন আটকে গেল মাটিতে। ছায়াটা এগিয়ে আসতেছে ধীরে ধীরে, আর সাথে বাতাসে গন্ধ, পচা ফুলের মতো, যেন সেই সাদা ফুলগুলা মরে গিয়েছে আর ফেরত আসছে ছাই হয়ে। আমি কাঁপা গলায় বললাম, তুই কে? একটা কণ্ঠ ভেসে এলো, মনে হয় জলের নিচ থেইকা। তুই পরীরে ডাকছিস, কিন্তু পরীর ভালোবাসা নদীর কষ্টে মিশে গেছে। এখন আমি আছি। আমি ভয় পাই, কিন্তু চোখ সরাতে পারি না। ছায়াটা যেন আমার দিকে হাত বাড়ালো, কিন্তু হাত না, যেন ঢেউয়ের মতো কালো জল। ঠিক তখনই হঠাৎ বৃষ্টি নামলো প্রবলভাবে, বিদ্যুৎ চমকালো। আমি চোখ ঢাকি, আর আবার যখন তাকালাম, ছায়াটা নাই। শুধু নদীর উপরে ভাসছে একটুখানি আলো, যেন পরীর নিঃশ্বাস। বাতাসে ওর গলা ভেসে এলো, হৃদয়, ভয় পাস না, ওর ছায়া জেগে উঠেছে নদীর কষ্টে। তুই যদি ভয় পাও, আমি মিলায়ে যাব চিরতরে। আমি কাঁদতে কাঁদতে কইলাম, না পড়ি, আমি থাকবো, আমি ভয় পাবো না। বৃষ্টি ঝরতে লাগলো আরও জোরে, আমার গলা কাঁপছে, কিন্তু বুকের ভেতর একটাই ভাব, যে অন্ধকার জেগেছে তা থামাতে হবে আমাকেই। দূরে বজ্রপাত, নদীর জলে আলো ছায়ার খেলা, হৃদয়ের চোখে ভয় আর দৃঢ়তা একসাথে জ্বলছে। সেই রাতের পর আমি একটুও ঘুমাতে পারলাম না। বৃষ্টির শব্দ কানে বাজে, মনে হয় নদী আমার নাম ধরে ডাকে, কখনো নরম, কখনো গর্জে ওঠে। গ্রামের মানুষরা এখন আমায় দেখে ভয় পায়, কেউ কাছে আসে না। কেউ বলে হৃদয়ের পিছে নদীর আত্মা লাগছে, কেউ বলে ওর ছায়া নাকি আর একটা ছায়ার সঙ্গে মিশে গেছে। আমি এসব শুনে চুপ থাকি, কারণ আমি জানি নদী এখন শুধু জল না, তার ভেতরে কিছু আছে যে আমার পরীর ভালোবাসা কেড়ে নিতে চায়। একদিন সন্ধ্যায় নদীর পাড়ে গেলাম, চাঁদ উঠছে, জলে হালকা আলো পড়েছে। আমি দাঁড়িয়ে ডাক দিলাম, পরী, তুই আছিস? জল কাঁপল, কিন্তু ওর গলা এলো না, বরং অন্য একটা কণ্ঠ ভেসে উঠল, গভীর, ভারী আর রাগে ভরা। তুই আবার ডাক দিস সরে? আমি চারদিকে তাকালাম, কে তুই? জল ধীরে ধীরে ঘূর্ণি তুলতে লাগলো, ঢেউয়ের ভেতর থেকে উঠল কালো ধোঁয়ার মতো একটা ছায়া।
চোখে আগুনের মতো লাল আলো। আমি এই নদীর পুরাতন কষ্ট, কণ্ঠটা বলল। যেদিন পরি তোরে ভালোবাসলো সেদিন নদী শান্ত হইছিল, কিন্তু আমি ঘুমাইছিলাম তলার নিচে, এখন আমি জেগে উঠছি। আমি গলা কাঁপিয়ে বললাম, তোর নাম কি? ছায়াটা হাসল, শুকনো ঠান্ডা ভয়ের হাসি। মানুষ আমারে বলে জলমোহন। আমি নদীর ছায়া, যে ভালোবাসার বদলে প্রতিশোধ নেয়। আমি এক পা পিছু হটলাম। তুই পরিরে ছুঁইবি না, ও এখন নদীরই অংশ। জলমোহন গর্জে উঠল। তার ভালোবাসা আমার বন্দি জলের ওপর দিয়ে গেছে। তুই যদি ওরে আবার ডাকিস, আমি পুরো গ্রামটায় ডুবাই দিব। বজ্রপাত হলো, বৃষ্টি শুরু। আমি চিৎকার কইলাম, যা লাগে হোক, আমি পুরীরে ছাড়ব না। জলমোহনের ছায়া মিশে গেল ঢেউয়ের ভেতর। নদী রক্তের মতো লাল হয়ে উঠল এক মুহূর্তের জন্য, তারপর আবার কালো। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম, চোখে জল, মুখে মাটি। পড়ি, তুই শুনছুস? আমি ভয় পাই না আর। তুই থাক, আমি লড়ব। বাতাসে হালকা একটা কণ্ঠ ভেসে এলো, হৃদয়, ভয় পাইস না, আমি তোর বিশ্বাস করি। আমি চোখ বন্ধ করলাম। বৃষ্টি পড়ছে, আর মনে হচ্ছে নদীর ভেতরে যুদ্ধ শুরু হয়ে গেছে। ভালোবাসা বনাম প্রতিশোধ। আকাশে বিদ্যুৎ, নদীতে ঢেউ, হৃদয়ে চোখে আগুন, ঠোঁটে প্রতিজ্ঞা। এবার আমি থামব না। হৃদয়ের গলায় কাঁপন, শব্দের মধ্যে বজ্রের মতো ভার। সেই রাতের পর গ্রামের হাওয়া বদলে গেল। বাতাসে অদ্ভুত একটা গন্ধ, নদীর জলও শান্ত না। যখনই কেউ নদীর কাছে যায়, ঢেউ জেগে ওঠে, যেন কারো রাগ। চানবুড়ি বলল, এই নদী এখন শান্ত না রে হৃদয়, রাত নামলেই বাচ্চা কাইন্দা ওঠে, শুনছস না? আমি শুনতেছি, কিন্তু আমি জানি এই কান্না পরীর না, এটা জলমোহনের। রাতে আবার গেলাম নদীর ধারে। আকাশে মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে বারবার। আমি চিৎকার কইলাম, জলমোহন, তুই যা করবি আমারে কর, কিন্তু গ্রামটার দিকে হাত দিবি না। নদীর বুক ক্ষেপে উঠল, ঢেউয়ের ভেতর আগুনের মতো লাল আলো জ্বলল। তারপর সেই কণ্ঠ, তুই আমারে থামাইবি? আমি চুপ। জলমোহন আবার বলল, এই গ্রাম নদীর কষ্ট ভুইলা গেছে, আজ আমি ওদের মনে করামু। বজ্রপাতের সাথে সাথে আকাশ ফেটে গেল, বৃষ্টি পড়তে শুরু করলো, কিন্তু সেটা জল না, রক্ত। লাল ফোঁটা মাটিতে পড়ছে, জল নয়, ঘন গরম, যেন নদীর বুক ফেটে রক্ত ঝরতেছে। মানুষ চিৎকার করছে, হৃদয় বাঁচাও। বাচ্চারা কাঁদছে, গরুগুলা দৌড়াচ্ছে ভয় পেয়ে। আমি দৌড়ে গেলাম নদীর পাড়ে। জলমোহনের ছায়া বিশাল হয়ে উঠেছে, চোখে আগুন, চারপাশে ঝড়। আমি চিৎকার কইলাম, পরি, তুই শুনছস না? এভাবে কিছু করা যায় না। বাতাসে এক ঝলক আলো, আর সেই কণ্ঠ, হৃদয়। পরির গলা, নরম কিন্তু ভারী। তুই আমারে ডাকছস, তাই আমি আসতেছি। কিন্তু তুই বুঝ, জলমোহন নদীর কষ্ট, ওরে মাটি দিতে হইব। কেমনে? আমি চিৎকার কইলাম, ভালোবাসা দিয়েই। বৃষ্টি তখনও লাল, কিন্তু ধীরে ধীরে তার রং হালকা হতে শুরু করলো। আমি চোখ বন্ধ করে হাত জোড় করলাম। পরি, আমি ভয় পাই না, তুই থাক, আমি লড়ব। আকাশে আলো ফেটে উঠল, বিদ্যুৎ নদীর বুক ছিঁড়ে গেল। এক মুহূর্তে দেখি পরীর ছায়া আর জলমোহনের ছায়া একসাথে ধাক্কা খেয়ে মিলায় গেল। নদী গর্জে উঠল, আর হঠাৎ সব শান্ত। বৃষ্টি থেমে গেছে, রক্তের গন্ধ মিশে গেছে ফুলের গন্ধে। আকাশে চাঁদ উঠেছে, নদী আবার স্বচ্ছ। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম, চোখ বেয়ে জল পড়ছে। পরি, তুই আছিস? বাতাসে ফিস ফিস, আমি আছি, কিন্তু এখন আমি নদী। আমি হাসলাম, কাঁদলাম একসাথে, কারণ আমি জানি ভালোবাসা এখন এই জলে, আর প্রতিশোধ মরে গেছে। চাঁদের আলো নদীর বুক ছুঁয়ে যাচ্ছে। হৃদয় একা বসে, বৃষ্টির পরের নরম বাতাসে শোনা যায় পরীর হাসি। হৃদয়ের কণ্ঠ এখন শান্ত, নরম।
ভয় আর কান্নার জায়গায় এসছে মায়া আর শান্তির সুর। সেই রক্ত বৃষ্টির রাতের পর সকালে গ্রামটা ঘুমাইছিল অনেক দিন পর। আকাশে সূর্য উঠছে ধীরে ধীরে, বাতাসে ফুলের গন্ধ, আর নদীর জল একদম স্বচ্ছ। মানুষরা এক এক করে ঘর থেকে বের হইল। চানবুড়ি হাঁটতেছে লাঠি ঠুকঠুক কইরা, বাচ্চারা নদীর ধারে দৌড় দিচ্ছে, আর সবাই তাকায় নদীর দিকে, যেন আবার নতুন করে জীবন শুরু হইছে। আমি চুপচাপ বইসা আছি নদীর ধারে, চোখে ঘুম নাই কিন্তু মনটা হালকা। নদীর জলে নিজের মুখ দেখি, ক্লান্ত কিন্তু শান্ত। লালু দৌড়ায় আইল, দাদা দেখো না, নদীতে আবার ফুল ভাসতেছে। আমি তাকাইলাম, সত্যি নদীর জলে ভাসছে ছোট ছোট সাদা ফুল, যেমন প্রথম দিন। কেউ ভয় পাইতেছে না এখন, সবাই হাসতেছে। কেউ ফুল তুলছে, কেউ দোয়া পড়ছে, কেউ বলতেছে এই নদী আবার আশীর্বাদ পাইছে। আমি শুধু হাসলাম, চুপচাপ বললাম, না রে, নদী শান্তি পাইছে। বাতাসে হালকা একটা গন্ধ ভাসে, পরীর প্রিয় ফুলের। আমি চোখ বন্ধ করলাম। তুই আছিস তাই না পরী? বাতাসে খুব নরম একটা ফিসফিস। আমি আছি, তুই তো বৃষ্টি হয়ে গেছিস। আমার ঠোঁটে হাসি চলে এলো, কারণ এখন আমি বুঝি ভালোবাসা মানে শুধু পাওয়া না, ভালোবাসা মানে শান্তি দেওয়া। আমি নদীর পাড়ে বসে থাকি, বৃষ্টি নামলে হাসি, কারণ আমি জানি ওর ছোঁয়া আছে প্রতিটা ফোঁটায়। গ্রামের মানুষ এখন আমাকে আর ভয় পায় না, বরং সবাই বলে হৃদয় নদীর বন্ধু। আমি আর পরীর গল্প এখন বাতাসে মিশে গেছে। শিশুরা রাতে সেই গল্প শুনে ঘুমায়, বড়রা বৃষ্টির দিকে তাকায় নতুন করে, আর আমি প্রতিদিন ভোরে নদীর ধারে বসে গুনগুন করি, জল ভরে তুই আয় রে। বৃষ্টির ফোঁটাগুলো আমার মুখ ছুঁয়ে যায়, মনে হয় ওর হাত। নদী হাসে, চাঁদ ঝরে পড়ে তার ঢেউয়ে। এখন আর অন্ধকার নাই, না ভয়, শুধু আলো, শুধু শান্তি। সকালের আলো নদীর জলে পড়ে, পাখিরা গান গায়, হৃদয়ের ঠোঁটে মৃদু হাসি। ভালোবাসা হারায় না, সে শুধু রূপ বদলায়। হৃদয়ের কণ্ঠে এখন শান্তি, একটু হাসি, একটু কান্না, সব একসাথে। আজ অনেক দিন পর আকাশে বৃষ্টি নামছে ধীরে ধীরে। আমি নদীর ধারে বসে আছি, কাগজ আর কলম হাতে। মনের মধ্যে একটা কথাই ঘুরতেছে, চিঠি লিখব পরীরে। না, এই চিঠি কেউ পড়বে না, না ডাকবাক্সে পড়বে, না কেউ পৌঁছে দেবে। এই চিঠি যাবে বৃষ্টির ফোঁটায় ভাসে ভাসে ওর কাছে। আমি লেখা শুরু করলাম। প্রিয় পরী, আজ নদী শান্ত। তুই জানিস এই নদী এখন তোর মতো, নরম, নীরব কিন্তু গভীর। গ্রামের মানুষ আবার হাসে, বাচ্চারা ফুল তুলতে আসে, আর আমি প্রতিদিন সকালে তোর নাম ধরি বৃষ্টির নিচে। তুই একদিন কইছিলি, ভালোবাসা মিলায় না, সে শুধু রূপ বদলায়। এখন বুঝি তুই কি বলতে চাচ্ছিলি। তুই এখন নদী, তুই বাতাস, তুই বৃষ্টি, আর আমি সেই হৃদয় যে তোর গল্প হয়ে বাঁচি। চিঠি শেষে লিখলাম, যেদিন আবার বৃষ্টি নামবে জানবো তুই আমারে উত্তর দিছিস। ততদিন আমি নদীর পাড়ে বসে থাকব, তোর গানের সুর মনে রাখব। কলম থামালাম, বৃষ্টির ফোঁটা পড়ল কাগজে, কালি ছড়িয়ে গেল, কিন্তু মনে হলো ওর হাত হেসে ছুঁইল আমার আঙুল। আমি কাগজটা ভাঁজ করে জলে ভাসিয়ে দিলাম। নদী ধীরে ধীরে সেটাকে নিয়ে গেল ভেতরে। জল ঝিকমিক করছে, যেন হাসছে। বাতাসে হালকা ফিসফিস। ধন্যবাদ হৃদয়। আমি চোখ বন্ধ করলাম, হাসলাম। বৃষ্টি গালে পড়ছে, আর মনে হলো এই পৃথিবীতে ভালোবাসা কখনো মরে না, সে শুধু বৃষ্টি হয়ে নামে। বৃষ্টির শব্দ ধীরে ধীরে মিলিয়ে যায়। দূরে নদীর ঢেউ, হৃদয়ের কণ্ঠ শেষবারের মতো শোনা যায়। পড়ি, তুই বাঁচিস আমার বৃষ্টিতে, আর আমি বাঁচি
তোর নদীতে। নিত্য নতুন গল্পের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করুন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না যেন।